হ্যালো ফ্রেন্ডস, আমি মৌ। ভিক্টোরিয়া ফলস, যেটা ওয়ার্ল্ডের লার্জেস্ট ওয়াটারফলস, সেটার বার্ডস আই ভিউ নিতে হলে হেলিকপ্টার রাইড ইজ এ মাস্ট থিং টু ডু। হেলিকপ্টার থেকে ভিক্টোরিয়া ফলসটা কেমন দেখতে লাগে সেটা দেখার জন্য চলো আমার সঙ্গে, চলো আর দেখে নাও। এক্সপ্লোরার ডেভিড লিভিংস্টোনের দেয়া নাম ভিক্টোরিয়া ফলস, লার্জেস্ট ওয়াটারফলস ইন দ্য ওয়ার্ল্ড, যেটা হেলিকপ্টার থেকে দেখার এক্সপিরিয়েন্স ছিল সত্যি ইউনিক। জাম্বেজি রিভার থেকে এই ফলসটা তৈরি হয়েছে লোকাল ট্রাইবসদের ভাষায় মোসি ওয়া তুনিয়া, মিনিং দ্য স্মোক দ্যাট থান্ডার্স। আকাশ থেকে ভিক্টোরিয়া ফলস ব্রিজটাও দেখা যাচ্ছিল। এই ব্রেথটেকিং ভিউটা সত্যিই ছিল অসাধারণ। এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এই জাম্বেজি রিভার জিম্বাবুয়ে আর জাম্বিয়া দুটো কান্ট্রির মাঝখান দিয়ে গেছে। আর এই ওয়াটারফলসটা 1700 মিটার উইথ, 100 মিটার ডেপথ, 108.3 মিটার হাইট। জিম্বাবুয়ে সাইডে যে ন্যাশনাল পার্ক সেটার নাম হচ্ছে ভিক্টোরিয়া ফলস ন্যাশনাল পার্ক, আর জাম্বিয়ার দিকে মোজি ওয়া তুনিয়া পার্ক। সত্যি এক্সপিরিয়েন্সটা ছিল অসাধারণ। কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে তাহলে কমেন্ট সেকশনে আমায় কমেন্ট করতে ভুলো না যেন। থ্যাংক ইউ।